উষ্ণমণ্ডলের একটি গুরুত্বপূর্ণ অর্কিড হলো ফেলোনপসিস। আমরা এখন যে অর্কিডগুলো দেখছি এগুলো ফেলোনপসিস অর্কিডের হাইব্রিড। কয়েক হাজার ফেলোনপসিস অর্কিডের হাইব্রিড পৃথিবীতে পাওয়া যায়। এই অর্কিড অত্যন্ত দীর্ঘস্থায়ী এবং সুন্দর দেখতে। রং বেরঙের ফুল হয়ে থাকে এর হাইব্রিড প্রজাতিগুলোতে। এই ফুল একবার ফুটলে কম করে ৩ থেকে ৪ মাস সাধারণভাবে এর স্থায়িত্ব হয়ে থাকে। এর রুট সিস্টেম যত ভালোভাবে ডেভেলপমেন্ট হবে এর ফুলের স্থায়িত্বকাল তত দীর্ঘায়ু হবে। বন্ধুরা, এখন যে ফুলগুলো দেখছেন এগুলো প্রায় ৩ মাসের পুরনো ফুল। যদিও এই স্পাইকের আগার দিকের বা প্রথম দিকের ফুলগুলো কিছু কিছু ঝরে গেছে, তবে এখনও কিন্তু ফুলগুলো খুবই সুন্দর রয়েছে।